আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে বেশ কিছু হাইস গাড়ি নিয়ে এসেছি এবং সাথে থাকছে নোহা গাড়ি। যারা একটি মাইক্রোবাস কেনার চেষ্টা করতেছেন কিংবা কিনবেন বলে মনস্থির করেছেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। বিকজ আজকে থাকতেছে তিনটি হাইস এবং দুটি নোহা গাড়ি এবং সবগুলো লেটেস্ট মডেলের আপডেট মডেলের গাড়ি রয়েছে। 14 মডেলের হাইস সুপার জিএল রয়েছে, 2018 মডেলের হাইস সুপার জিএল রয়েছে, 2016 মডেলের হাইস সুপার জিএল এবং তিনটি গাড়ি কিন্তু 100% অরিজিনাল হাইস সুপার জিএল এবং তিনটি গাড়িতেই রয়েছে ডাবল প্রজেকশনের হেডলাইট এবং তিনটি গাড়ি কিন্তু পুশ স্টার্টের গাড়ি। এর মধ্যে 18 মডেলের গাড়ি কিন্তু এখনো পর্যন্ত অকটেন ড্রাইভে রয়েছে, জাস্ট রেজিস্ট্রেশন হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে প্রত্যেকটি গাড়ির ডিটেল দেখানোর চেষ্টা করি এবং আপনাদের প্রাইস নিয়ে আলোচনা করি। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু এরকম ভালো ভালো গাড়িগুলো পেয়ে যাবেন খুব সহজেই। আমি প্রথমে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে 2014 মডেলের হাইস সুপার জিএল। মডেল হচ্ছে 2014 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2017 সালে। এটি হচ্ছে ডাবল প্রজেকশন হেডলাইট এবং শেপটি কিন্তু সামনে নিউ শেপ, গ্রিলটিও বড় গ্রিল, 19 সিরিয়ালের গাড়ি রয়েছে। হেভি স্টিল বাম্পার এবং ফগ লাইটের অপশন রয়েছে, নিকেলের লুকিং গ্লাস, প্রত্যেকটি পার্ট 100% অরিজিনাল অবস্থায় রয়েছে। রয়েছে সাইডে একটি স্টিল বাম্পার, সাইড বাম্পার বলি আমরা অনেকেই, সাইড বাম্পারও রয়েছে এই গাড়িটির সাথে এবং রয়েছে অ্যালয় রিমের অপশন। হাইস গাড়ি কিন্তু সাধারণত আমরা লোহার রিমই দেখতে পাই, বাট এই গাড়িতে কিন্তু আমরা অ্যালয় রিম পেয়ে যাব। দেখতে পাচ্ছেন অ্যালয় রিমগুলো কিন্তু অনেক স্টাইলিশড এবং টয়োটার মনোগ্রাম সহ অরিজিনাল অ্যালয় রিম পেয়ে যাব আমরা। এবং তিনটি ডোরের সাথে এরকম পুশ স্টার্টের সেই আধুনিক অপশনের সেন্সর রয়েছে, যেখান থেকে আপনি লক এবং আনলক করতে পারবেন। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পাল কালারের গাড়ি। আমি একটু ভিতরটি দেখাবো আপনাদেরকে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রিমোট কন্ট্রোল এবং পুশ স্টার্টের সেই আধুনিক অপশন রয়েছে, পুশ স্টার্টের আধুনিক অপশন এবং সিএনজি সিলিন্ডার রয়েছে। রয়েছে ডিভিডি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন সিস্টেম এবং ডিভিডি কিন্তু 100% অরিজিনাল বিল্ট ইন জাপানিজ ডিভিডি পেয়ে যাবো এবং ভিতরে সিলিংটিও কিন্তু অনেক ফ্রেশ অবস্থায় রয়েছে। সামনের সেই সেন্টারের কনসোল বক্সটি রয়েছে এবং একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, অরিজিনাল কালারই রয়েছে গাড়িটিতে। দেখতে পাচ্ছেন দরজার প্যাড একদম ফ্রেশ রয়েছে, নিকেল হ্যান্ডেলের অপশন আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি একটু সিলিংয়ের উপরের ভিউটি আপনাদেরকে দেখিয়ে রাখি, কারণ আপনারা ঘরে বসেই যাতে ডিসিশন নিতে পারেন গাড়িটির কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রয়েছে কিনা, কোথাও কোনো ড্যামেজ রয়েছে কিনা। একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, রয়েছে নিকেল হ্যান্ডেল এবং আমি কিন্তু আগেই বলেছি আপনাদেরকে, এখান থেকে আপনি চাইলে লক করে দিতে পারবেন গাড়িটি। দেখুন লক হয়ে গেছে, আর এখান থেকে আবার আনলকও করতে পারবেন রিমোটের মাধ্যমে। তো ভিউয়ার্স, গাড়িটির আমি একটু ভিতরে ভিউ দেখাবো। এখানে কিন্তু নিউ শেপের 14 মডেলে কিন্তু এরকম পকেট গ্লাসটি এরকমই এসেছে, আর রয়েছে নিকেল হ্যান্ডেলের অপশন। ভিউয়ার্স, আমি একটু ভিতরের ভিউটি দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ একদম ফ্রেশ। পিছনের সিটগুলো দেখতে পাচ্ছেন, সেন্টারের সিট, সামনের সিট রয়েছে ফিটিং লেদার সিট কভার, পাঞ্চিং লেদার সিট কভার দেখতে পাচ্ছেন আপনারা। এবং সিলিংটি কিন্তু একদম ফ্রেশ, ফুল প্যাড ফুল সিলিং, অরিজিনাল সুপার জিএল। রয়েছে রুম হিটারের অপশন এবং অনেকেই আমরা বলি যে হিটের যে অরিজিনাল যে পাইপটি, সেই পাইপটিও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এসির যে অরিজিনাল পাইপটি রয়েছে। সামনে প্রত্যেকটি টায়ার কিন্তু অলমোস্ট ফ্রেশ অবস্থায় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু ক্রসিং ভাঁজগুলো দেখাবো আপনাদেরকে। আপনি কিন্তু ঘরে বসে ডিসিশন নিয়ে নিতে পারবেন। এত ফ্রেশ গাড়ি আপনারা সাধারণত আমরা দেখতে পাই না কোথাও। আপনারা দেখতে পাচ্ছেন পিছনের টায়ারগুলো কিন্তু অলমোস্ট ব্র্যান্ড নিউ। আমি একটু ব্যাক সাইড থেকে দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে মিরর রয়েছে, রয়েছে ওয়াইফার সিস্টেম, আর পিছনের যে বাটনটি রয়েছে এই বাটনের মাধ্যমে কিন্তু লক আনলক করা যাবে।
আমি আগেই বলেছি। এখন আমি এই বাটনের মাধ্যমে কিন্তু এখানে আপনার হাতে থাকলেই কিন্তু আনলক করে দিতে পারতেছেন। একটু ভিতরে ভিউ দেখাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক বড় একটি সিএনজি সিলিন্ডার রয়েছে, আর এখানে একটি উডেনের সাপোর্টিং দেওয়ার অপশন রয়েছে যাতে আপনারা মালামাল ক্যারি করতে সহজ হয়। সিএনজি সিলিন্ডারটিও কিন্তু নতুন রয়েছে, এবং আমি একটু ভাঁজগুলো দেখাই আপনাদেরকে, একদম ফ্রেশ। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে, প্রত্যেকটি পার্ট অরিজিনাল অবস্থায় রয়েছে। পাল কালারের গাড়ি রয়েছে, সিএনজি সিলিন্ডার অনেক বড় আকৃতির, 130 লিটারের সিএনজি রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর ভিউয়ার্স 2014 মডেল, 2017 সালে রেজিস্ট্রেশন করা হাইয়েস্ট সুপার জিএল পাল কালারের গাড়ি। প্রত্যেকটি পার্ট অরিজিনাল অবস্থায় রয়েছে, প্রত্যেকটি পেপারস আপডেট অবস্থায় রয়েছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। আর ভিউয়ার্স এই গাড়িটির আস্কিং প্রাইস হবে 31,50,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস হবে 31,50,000, তবে আরও একটু কমিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। চলে আসতে হবে আমাদের কার প্যালেস ভিডিওতে। আর ভিউয়ার্স এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে 2018 মডেলের গাড়ি, হাইয়েস্ট সুপার জিএল, 100% অরিজিনাল গেটআপের গাড়ি, এবং প্রত্যেকটি পার্ট 100% অরিজিনাল অবস্থায় রয়েছে। রয়েছে ডাবল প্রজেকশনের হেডলাইট, আর শেপটি 18তে কিন্তু নিউ শেপ চলে এসেছে। আমরা জানি নিউ শেপের কারণে এখানে একটি আলাদা এক্সট্রা প্যানেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই গাড়িটি কিন্তু যথেষ্ট আপডেট গাড়ি, রয়েছে বডি কিটের অপশন, রয়েছে ফগ লাইট, এবং প্রত্যেকটি পার্ট কিন্তু জেনুইন জাপানিজ ফিটিংস পেয়ে যাবো আমরা। এখানে একটি শো লাইট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি ক্যামেরার অপশন রয়েছে, গ্লাসের সাথে একটি ক্যামেরা এসেছে, এবং 100% অরিজিনালের এই ফিটিংসগুলো। আর ভিউয়ার্স এই গাড়িটির ভিতরের ভিউটি আমি আপনাদেরকে একটু দেখাবো। দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ, অরিজিনাল সিলিংটি পাচ্ছেন আপনারা, এবং রয়েছে পিছনের সিটটি, সেন্টারের সিট, এবং ফিটিং লেদার সিট কভার লাগানো হয়েছে নতুন, একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পাঞ্চিং লেদার সিট কভার একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। আর ভিউয়ার্স আমি একটু ভিতরের ভিউটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটি উডেন প্যানেল, মার্বেল উডেন রয়েছে, এবং স্টিয়ারিংয়ের সাথে কিন্তু কন্ট্রোলিং সুইচ রয়েছে, রয়েছে মার্বেল উডেন এবং পুশ স্টার্টের সে আধুনিক অপশন। আর স্টিয়ারিংটিও কিন্তু ফুললি মার্বেল উডেনের স্টিয়ারিং। আমি একটু দরজার প্যাডের সাথে যে মার্বেল উডেনটি এসেছে আপনারা দেখতে পাচ্ছেন একদম স্বচ্ছ, রয়েছে নিকেল হ্যান্ডেল, এবং আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ অবস্থায়, সব অরিজিনাল অবস্থায় রয়েছে। আমি আগেই বলেছি ভিতরে একটি ক্যামেরা এসেছে গ্লাসের সাথে, এই গাড়িটিতে ফুলি ফ্রেশ অবস্থায় রয়েছে। আর টায়ারগুলো কিন্তু অলমোস্ট ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে, এবং গাড়ি নতুন টায়ার রয়েছে, এবং রয়েছে অনেক হ্যাভি, অনেক লাক্সারিয়াস অ্যালুমিনিয়ামের অপশন। আপনারা দেখতে পাচ্ছেন বডি কিটের অপশনগুলো। ভিউয়ার্স গাড়িটির মডেল হচ্ছে 2018, এবং রেজিস্ট্রেশন হয়েছে জাস্ট গত নভেম্বর মাসের 22 তারিখে রেজিস্ট্রেশন হয়েছে। মানে বুঝতেই পারছেন গাড়িটি এখনও পর্যন্ত অকটেন ড্রাইভে রয়েছে। 2018 মডেল, 2022 সালের নভেম্বর মাসে রেজিস্ট্রেশন করা এই গাড়িটিরও কিন্তু সিলিংটি আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, 100% ফ্রেশ, কারণ গাড়িটি নতুন গাড়ি, প্রত্যেকটি গাড়ির কিন্তু সিলিং ফ্রেশ রয়েছে। ভিউয়ার্স এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 38,50,000 টাকা। যারা একটি নতুন গাড়ি কেনার কথা চিন্তা করতেছেন তারা একবার হলো এই গাড়িটি দেখে যাবেন, তাহলে কিন্তু বেশ কিছু টাকা আপনার সেভ হবে বলে আমি মনে করি। আর এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে 2016 মডেলের হাইয়েস্ট সুপার জিএল, অরিজিনাল সুপার জিএল, রয়েছে ডাবল প্রজেকশন হেডলাইট, রয়েছে ফগ লাইট, রয়েছে স্টিল বাম্পার, হেভি স্টিল বাম্পার, এবং এই গাড়িটিরও সামনের গ্লাস কিন্তু 100% অরিজিনাল অবস্থায় রয়েছে। সামনে পিছনে প্রত্যেকটি গ্লাস 100% অরিজিনাল অবস্থায় রয়েছে। রয়েছে নিকেল বডি সহ লুকিং গ্লাসের অপশন, প্রত্যেকটি পার্ট অরিজিনাল অবস্থায় রয়েছে। আমি একটু ভিতরের ভিউটি দেখাবো আপনাদেরকে। প্রথমে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ, সিলিংটি দেখতে পাচ্ছেন, পিছনের সিট, সেন্টারের সিট, এবং ফিটিং লেদার সিট কভারগুলো কিন্তু অনেক স্টাইলিশড আপনারা দেখতে পাচ্ছেন। ডুয়েল এসির সেই চমৎকার অপশন, এবং এখানে সিট রুম হিটারের অপশনটিও রয়েছে।
দেখতে পাচ্ছেন। আর ভিউয়ার্স গাড়িটি একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবো আমরা, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টরি নেই, 100% ফ্রেশ অবস্থায় রয়েছে। এই গাড়িটিতেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে সফট এসি এবং অরিজিনাল গ্লাসের সেই হিটপ্রুফ সেন্সরগুলো কিন্তু এখানে রয়েছে। গ্লাসের সাথে কিন্তু অরিজিনালি হিটপ্রুফ সেন্সর আসে, আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশেই কিন্তু হিটপ্রুফ সেন্সর রয়েছে এবং স্টিয়ারিংয়ের সাথে কন্ট্রোলিং সুইচও রয়েছে গাড়িটিতে। ভিউয়ার্স একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টরি নেই, 100% অ্যাক্সিডেন্ট ফ্রি। আমি একটু এই গাড়িটিতেও আপনাদেরকে সিলিংটি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন সিলিংটি একেবারে 100% অরিজিনাল গেট আপের গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টরি নেই। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ ও ছাদের রুফটপের ভিউ একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন। গ্লাসটি একেবারে 100% অরিজিনাল অবস্থায় রয়েছে গাড়িটিতে এবং সাইডের যে ভিউগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সাইডের ভিউ একদম ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টরি নেই। 16 সিরিয়ালের গাড়ি, 2021 সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটিও কিন্তু রয়েছে পুশ স্টার্টের সেই স্মার্ট আধুনিক অপশন। সো 3টি সুপার জিএলে কিন্তু পুশ স্টার্টে আমরা পেয়ে যাচ্ছি। আর এই গাড়িটিতেও রয়েছে 130 লিটারের অনেক বড় একটি সিএনজি সিলিন্ডারের অপশন। তো ভিউয়ার্স বুঝতেই পাচ্ছেন একদম ফুল ফ্রেশ 100% অরিজিনাল গেটআপের এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, 2016 মডেল, 2021 সালে রেজিস্ট্রেশন করা লেটেস্ট গাড়ি, 16 সিরিয়ালের উত্তরা বিআরটি এর নাম্বার এই গাড়িটি। আর ভিউয়ার্স গাড়িটির সিলভার কালারের গাড়ি, আর গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 34,80,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস 34,80,000, তবে আরেকটু কমিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। চলে আসতে হবে আপনাদের কার প্যালেস ভিডিওতে। আর ভিউয়ার্স এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে নোহা স্কোয়ার নোহা। যারা একটি নন হাইব্রিড তেলে চালিত স্কোয়ার নোহা কিনতে চাচ্ছিলেন তারা কিন্তু এই গাড়িটি দেখে যাবেন, কারণ এই গাড়িটি হচ্ছে 2016 মডেলের অনেক আপডেট মডেলের গাড়ি, একদম ফ্রেশ নতুন অবস্থায় রয়েছে, প্রত্যেকটি পার্ট 100% অরিজিনাল অবস্থায় রয়েছে। রয়েছে পাল কালারের গাড়ি। আর ভিউয়ার্স এই গাড়িটি কিন্তু পুশ স্টার্ট এবং দুটি দরজায় কিন্তু রিমোটের মাধ্যমে আপনি খুলতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই পাশের ডোরটি কিন্তু রিমোটের মাধ্যমে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। রয়েছে ক্যাপ্টেন সিটের অপশন, ভিতরটি একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। রয়েছে অরিজিনাল বিল্ট ইন ফিলিপ মনিটর রয়েছে গাড়িটিতে। ভিউয়ার দেখতে পাচ্ছেন ভিতরে অরিজিনাল বিল্ট ইন ফিলিপ মনিটর এবং সিটগুলো কিন্তু ক্যাপ্টেন সিট। ক্যাপ্টেন সিট মানে অনেক আরামদায়ক। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ রয়েছে, ফিটিং লেদার সিট কভার, পিছনের সিট, সিলিংটিও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। নোহা স্কোয়ার। আর ভিউয়ার্স আমি একটু সামনের দরজাটি খুলে ভিতরের ভিউ দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে নিকেল হ্যান্ডেল এবং মাস্টার লক সব রয়েছে। রয়েছে পুশ স্টার্টের সে আধুনিক অপশন, এখানে পুশ স্টার্টের অপশন এবং অটো অফ অন করার অপশন। এখানে কিন্তু সব ধরনের অপশনগুলো পেয়ে যাবো আমরা। ডোর সুইচগুলো পেয়ে যাচ্ছি, ডোর সুইচ আপনি পাওয়ার চাইলে অফ করে রাখতে পারবেন, চাইলে ইউজ করতে পারবেন। এখানে কিন্তু অটো ব্রেকিং সেন্সরের সেই সুইচটি দেখতে পাচ্ছি। স্টিয়ারিংয়ের সাথে কন্ট্রোলিং সুইচ রয়েছে এবং স্টিয়ারিংটি কিন্তু মার্বেল উডেন। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে স্টিয়ারিংটি কিন্তু মার্বেল উডেনে রয়েছে এবং সামনের যে মনিটরটি এটিও কিন্তু বিল্ট ইন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে নিকেলের বিট রয়েছে, সব ধরনের কিন্তু আধুনিক ফিচার্স রয়েছে এবং রয়েছে রুম হিটারের আধুনিক অপশন। আপনারা দেখতে পাচ্ছেন সিট হিটারের অপশন কিন্তু রয়েছে। আপনারা চাইলে ইচ্ছা মতো আপনার সিটগুলো হিট করতে পারবেন। রয়েছে সফট টাচ এসি এবং গিয়ার লিভারটিও কিন্তু যথেষ্ট স্মার্ট। আপনারা দেখতে পাচ্ছেন সব ধরনের কিন্তু আধুনিক ফিচার্স কিন্তু এই গাড়িটিতে রয়েছে ভিউয়ার্স। আর ভিউয়ার্স এই গাড়িটি কিন্তু এলপিজি কনভার্সন করা রয়েছে, নন হাইব্রিড গাড়ি যেহেতু এলপিজিতে কনভার্ট করা হয়েছে। আপনারা চাইলে রিমোটের মাধ্যমে এই ডোরগুলো ক্লোজ করে দিতে পারবেন এবং চাইলে এখান থেকেও ক্লোজ করতে পারবেন, চাইলে স্টিয়ারিং সিট থেকেও ক্লোজ করতে পারবেন। এখানে কিন্তু একটি ইন্ডিকেটর ল্যাম্প রয়েছে। আর ভিউয়ার্স টায়ারগুলো রিমগুলো না দেখালেই নয়, কারণ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন অনেক স্টাইলিস্ট, অনেক লাক্সারিয়াস অ্যালয় রিম রয়েছে গাড়িটির সাথে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খাড়া গ্রিল রয়েছে, যদিও জায়গা স্বল্পতা রয়েছে। প্রজেকশন হেডলাইট, এখানে কিন্তু এসএস ক্রোমের অনেকগুলো অপশন রয়েছে। রয়েছে বডি কিটের অপশন আপনারা দেখতে পাচ্ছেন এবং সামনে কিন্তু
অটো ব্রেকিংয়ের জন্য ক্যামেরা, সেন্সর ক্যামেরা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু রুফ টপটি দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন রুফ টপ, এবং এখানে কিন্তু একটি ক্যামেরা রয়েছে এবং 100% অরিজিনাল গেটআপের গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, 100% ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর ভিউয়ার্স, গাড়িটির মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2021 সালে। এলপিজি করা রয়েছে গাড়িটিতে, অল্প কিছুদিন ইউজ হয়েছে গাড়িটি। আর ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 34,50,000 টাকা। তবে কথা দিচ্ছি আরেকটু কমিয়ে দেবো ইনশাল্লাহ। চলে আসতে হবে আমাদের কার প্যালেস ভিডিওতে। আর ভিউয়ার্স, এখানে কিন্তু আরও একটি আপডেট মডেলের নোহা রয়েছে। যারা 2000 ওল্ড শেপের একটি নোহা খুঁজছিলেন, 2010 থেকে 2012-13 মডেলের নোহা খুঁজছিলেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। গ্রে কালারের গাড়ি, মেটালিক ব্ল্যাক বলি আমরা অনেকেই, আবার সুরমা ব্ল্যাক বলে থাকি। গ্রে কালারের গাড়ি অরিজিনালি। এই গাড়িটিতেও রয়েছে দুটি দরজা পাওয়ারের অপশন, এবং রয়েছে অ্যালোরিয়ামের অপশন, রয়েছে পুশ স্টার্টের অপশন, এবং চাইলে রিমোটের মাধ্যমে আপনারা দুটি দরজায় কিন্তু কন্ট্রোলিং করতে পারবেন। আমার হাতে রিমোট রয়েছে, আমি একটি ডোর আপনাদেরকে রিমোটের মাধ্যমে খুলে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রিমোটের মাধ্যমে ডোরটি খুলতে পারতেছি। আর এই গাড়িটির ভিতরটি অনেক ফ্রেশ, জি এডিশনের গাড়ি, যে কারণে এখানে আমরা নিকেল হ্যান্ডেল পাবো। হ্যান্ডেলের সাথে সেন্সর রয়েছে, এবং ভিতরে আমরা দেখতে পাচ্ছি কিছু স্পেশাল ফিটিংস রয়েছে। এই ধরনের একটি বক্স রয়েছে, যে বক্সে আপনারা চাইলে আপনার ইচ্ছামতো মালামাল ক্যারি করতে পারবেন। আপনার যে প্রয়োজনীয় ডকুমেন্টস, গাড়ির ডকুমেন্টস, প্রয়োজনীয় মোবাইলস থেকে শুরু করে কিছু অ্যাসেসরিজ এখানে রাখতে পারবেন। রয়েছে সেন্ট্রাল এসির অপশন। আমি একটু পিছনের সিটটি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। এবং সেন্টারের সিটগুলো কিন্তু জি এডিশন হওয়ার কারণে আপনারা চাইলে ইচ্ছামতো এখানে ফোল্ডিং করতে পারবেন, এবং চাইলে এখান থেকে আবার সোজা করে রাখতে পারবেন। পুশ স্টার্টের গাড়ি। আমি একটু ভিতরের ভিউটি আপনাদেরকে দেখাবো পুশ স্টার্টের, কারণ যথেষ্ট আপডেট ফিটিংস এটি। পুশ স্টার্টের ভিউটি আপনাদেরকে দেখাচ্ছি। পুশ স্টার্টের সে আধুনিক স্মার্ট অপশন, এবং আপনারা দেখতে পাচ্ছেন ডিভিডি ব্যাক ক্যামেরা নেভিগেশন সিস্টেম, এবং এখানে কিন্তু ডোর সুইচগুলো রয়েছে দুটি। স্টিয়ারিংয়ের সাথে কন্ট্রোলিং সুইচও রয়েছে গাড়িটির সাথে। ড্যাশবোর্ডটিও একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, প্যাডগুলোও কিন্তু একদম ফ্রেশ। তো ভিউয়ার্স, গাড়িটির মডেল হচ্ছে 2009 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2014 সালে। জি এডিশনের গাড়ি। আমি আপনাদেরকে ডোরটি ক্লোজ করে দেখাচ্ছি, রিমোটের মাধ্যমে ক্লোজ করব আমি। দেখতে পাচ্ছেন রিমোটের মাধ্যমে ডোরটি ক্লোজ হয়ে যাচ্ছে, এবং অ্যালোরিংগুলো কিন্তু অনেক স্টাইলিশ অ্যালোরিং, এবং টায়ারগুলো অলমোস্ট নিউ টায়ার রয়েছে। এবং গাড়িটিতে 90 লিটারের সিএনজি রয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি সিএনজি সিলিন্ডার রয়েছে। স্পয়লার, ওয়াইফার সিস্টেম, এবং প্রত্যেকটি গ্লাস কিন্তু অরিজিনাল রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি রয়েছে ব্যাকলাইটগুলো কিন্তু এলইডি সিস্টেমের লাইট রয়েছে। আর ভিউয়ার্স, 2009 মডেল 2014-তে রেজিস্ট্রেশন করা এই নোহা জি এডিশনের গাড়ি। রয়েছে 90 লিটার সিএনজি সিলিন্ডারের অপশন, এবং প্রত্যেকটি পেপারস আপডেট অবস্থায় রয়েছে। আর ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 19,50,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস 19,50,000 টাকা। তবে কথা দিচ্ছি আরও একটু কমিয়ে রাখা যাবে। চলে আসতে হবে আমাদের কার প্যালেস ভিডিওতে। আর ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু প্রচুর গাড়ি থাকে। আমরা একটু ফাঁকা করে আপনাদেরকে দেখানোর জন্য, এরকমভাবে একটু ভিডিও করার জন্য এভাবে করেছি। আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু গাড়ি রয়েছে। তো আপনারা যারা একটি নোহা কিংবা হাইএস কিংবা মাইক্রোবাস কিনতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই চলে আসতে হবে কার প্যালেস ভিডিওতে, কারণ কার প্যালেস ভিডিওতে এরকম ভালো ভালো সব ধরনের গাড়ি রয়েছে। এর বাইরেও আমার কাছে বেশ কিছু হাইএস রয়েছে, বেশ কিছু নোহা রয়েছে। যার যে মডেল লাগে আপনারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, অথবা সরাসরি চলে আসতে হবে কার প্যালেস ভিডিওতে। আর ভিউয়ার্স, সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।